এবার দীঘায় উঠবে রেকর্ড পরিমাণ ইলিশ, আশাবাদী মৎস্যজীবী থেকে মৎস্য ব্যবসায়ীরা। সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা ওঠার সাথে সাথেই মৎস্য অভিযান শুরু। 14ই জুন তুলে নেওয়া হয়েছে সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা, তাই মৎস্য আরোহণে বেরোচ্ছেন একাধিক ট্রলার। পরপর 2 বছর সেভাবে ইলিশের দেখা মেলেনি দীঘার সমুদ্রে। তবে চলতি বছর ইলিশ নিয়ে আশাবাদী মৎস্যজীবীরা। ভোজন রসিক বাঙালিদের যদি জিজ্ঞাসা করা হয় তার সবচেয়ে প্রিয় মাছ কি, তাহলে উত্তর হিসেবে আসবে ইলিশ। ইলিশ মাছ বাঙালিদের মনে আলাদা নস্টালজিয়া তৈরি করে। ইলিশ মাছের পদ সহকারে মধ্যাহ্নভোজ রসনা তৃপ্তির ঢেকুর তোলায়। কখন সব সব রবিবার নাকি কালকে? হ্যাঁ, আশা আছে ইলিশটা আমরা আগামী বছর যেরকম হয়েছিল এবছর সেরকম হবে আশা আছে। না না, ইলিশ ধরার সময় কৌশল থাকে না, এটা হচ্ছে কুয়াই বাতাস হলে ইলিশটা হয়। প্রতি মাছ ধরার মরশুমে ইলিশের খোঁজে পাড়ি দেয় পূর্ব মেদিনীপুর জেলার প্রায় 2000 মাছ ধরার ট্রলার, লঞ্চ ও যন্ত্রচালিত নৌকো। কখন সব কখন সব সব রবিবার নাকি কালকে? ইতিমধ্যে সমুদ্রে যাওয়ায় নিষেধাজ্ঞা ওঠার সাথে সাথেই মৎস্য অভিযান শুরু হয়েছে দীঘায়। একাধিক মাছ ধরার ট্রলার, লঞ্চ সহ নৌকো রোজই পাড়ি দিচ্ছে গভীর সমুদ্রে। চলতি মরশুমে ইলিশ ভালো মিলবে বলে আশাবাদী মৎস্যজীবীরা। আজ থেকে এবং আগামীকাল 15ই জুন থেকে তারা মৎস্য আহরণের জন্য বেরোবেন। রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমাদের দীঘা মোহনা এবং আমাদের তাজপুর থেকে শুরু করে শঙ্করপুর, মন্দারমণি, বিভিন্ন ছোট নৌকা থেকে শুরু করে ট্রলার, লঞ্চ, তারা মৎস্য আহরণের জন্য তারা অলরেডি প্রস্তুত হয়ে গেছেন এবং বেরোচ্ছেন। এবং এর ফলে আমরা আবার সেই সামুদ্রিক মাছ বাজারে হাটে আমরা দেখতে পাবো এবং তারা মৎস্য আহরণের ফলে তারা মাছ পাওয়া যাবে আমাদের বিভিন্ন বাজারে। এবং আপনারা জানেন যে বাঙালির প্রিয় মাছ ইলিশ এবছর ভালো হবে, আমরা আশা করছি রূপোলী ইলিশ। তাই দীঘা থেকে প্রদীপ মাইতের রিপোর্ট, ওঙ্কার বাংলা।